বালু মাটি আর ঘাস একটু বেকায়দা মাঠ টাইয়া পড়ছি ভালাই বড় আছে কুচ্চারা আমি শিপ করি যে বালাই বড় আছে আবার জায়গা শীত পাই না তোর লাগে শীত পাই না এই যে উড়ে গেছি দেখলেন চেষ্টার পরে অনেক বড় একটা কুচিয়া ধরলাম এমন ভিডিও দেখার জন্য ফলো দিয়ে পাশে থাক